আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই লাভলি ভিউয়ার্স। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সহজভাবে কিভাবে বাসায় তৈরি করবেন চিপি স্টাইলের চিকেন বল। এই চিকেন বলটা খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি হাড় ছাড়া চিকেন পিস নিয়েছি 300 গ্রামের মতো। এখন এই চিকেনগুলোকে আমি কেটে কেটে কিউব সাইজ করে নেব। এর সাথে আমি একটা বড় সাইজের কাঁচামরিচ কেটে নিচ্ছি। এখন আমি একটা ব্লেন্ডারের জারে কিউব করে কাটা চিকেনগুলো দিয়ে দিচ্ছি কিমা করে নেওয়ার জন্য। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1/2 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ লবণ আর 2 পিস পাউরুটিকে আমি এখানে ছিঁড়ে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের জারে। এখন এই সবগুলো একসাথে ব্লেন্ড করে নেব কিমা করার জন্য। এই তো আমার চিকেন কিমাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে এটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি হাতে অয়েল লাগিয়ে নিয়েছি চিকেন বলগুলো তৈরি করার জন্য। এখানে আমি 12 থেকে 15 গ্রামের মতো চিকেন নিয়েছি। সবগুলো সেম সাইজে বলগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে আরেকটু ছোট ছোট করেও নিতে পারেন। এখানে আমি 20 পিস চিকেন বল পেয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে 1 লিটার পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটে বলক চলে আসবে তখন আমি চিকেন বলগুলো দিয়ে দিব এক এক করে। এই পর্যায়ে দেখবেন চিকেন বলগুলো নিচে পড়ে থাকবে। যখন এগুলো সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে তখন চিকেন বলগুলো নিজে নিজেই উপরে ভেসে আসবে। এই চিকেন বলগুলোকে আমি 5 থেকে 7 মিনিট পর্যন্ত বয়েল করে নিয়েছি। এখন এই চিকেন বলগুলোকে আমি উঠিয়ে নেব। এই চিকেন বলগুলোকে সরাসরি পানি থেকে উঠিয়ে আমি একটা কিচেন টাওয়ালের উপর রেখেছি যেন পুরো পানিটা শুষে নেয়। ঠান্ডা হওয়ার পর আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কত সফট হয়েছে, ইভেন দেখতেও কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। ফ্রোজেন করে রাখলে 1 থেকে 3 মাস পর্যন্ত ভালো থাকবে। এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তার জন্য একটা প্যানে অলিভ অয়েল দিয়ে দিচ্ছি, 2 টেবিল স্পুনের মতো তেল। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি চিকেন বলগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই তো আমার চিকেন বলগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি একটা কিচেন টাওয়ালের উপর চিকেন বলগুলো নিয়ে নিচ্ছি যেন এক্সট্রা তেলটা স্যুপ করে নেয়। এখন আপনারা চাইলে চিকেন বলগুলোকে এভাবেও সার্ভ করতে পারেন। আমি চিপি স্টাইলের এই স্টিকগুলো নিয়ে নিচ্ছি, চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। এখন এই চিকেন বলগুলোর সাথে আমি সুইট চিলি সস সার্ভ করছি। আপনারা চাইলে টমেটো কেচাপটাও সার্ভ করতে পারেন। খেতেও খুব মজা হয়েছিল। অনেক ধরনের ভিডিও দেখেছি এই চিকেন বলগুলো নিয়ে। আমি চেষ্টা করছি খুব সিম্পলভাবে কিভাবে তৈরি করা যায় এই চিকেন বলগুলো, সেটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য, এবং চিকেন বলের অটুট স্বাদটা রেখে। সো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।